শনিবার ভারতের তামিলনাড়ু রাজ্যের মাদুরাই রেলওয়ে স্টেশনে দাঁড়িয়েছিল উত্তরপ্রদেশ থেকে আসা একটি যাত্রীবাহী ট্রেন। স্থানীয় সময় ভোর 5:30টার দিকে হঠাৎই ভয়াবহ বিস্ফোরণ হয় ট্রেনের শেষ দিকের একটি বগিতে। মুহূর্তেই পুরো বগিতে ছড়িয়ে পড়ে আগুন। অগ্নিকাণ্ডের খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকল বাহিনীর কয়েকটি ইউনিট। স্থানীয়দের সহায়তায় প্রায় 2 ঘন্টার চেষ্টায় সকাল 7:15টার দিকে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। অগ্নিকাণ্ডে বেশ কয়েকজন নিহত হয়েছেন বলে জানিয়েছে গণমাধ্যম। দগ্ধদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নেওয়া হয়েছে। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর হওয়ায় মৃতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আগুন নেভার পর ঘটনাস্থল পরিদর্শন শেষে পুলিশ জানায়, ট্রেনের বগিতে রাখা গ্যাস সিলিন্ডার থেকে আগুনের সূত্রপাত হয়ে থাকতে পারে। যাত্রীরা অনুমতি ছাড়াই সিলিন্ডার বহন করছিলেন বলেও ধারণা পুলিশের। বিস্ফোরণের সময় বগিতে 55 জন যাত্রী ছিলেন বলে জানা গেছে।